কি সুন্দর! ও অ্যামেজিং! কি সুন্দর একটা পরিবেশ, সব পাখিগুলো একদিকে উড়ে যাচ্ছে। ওই যে ওই যে এক গাছ থেকে আরেক গাছে, এক গাছ থেকে আরেক গাছে উড়ে যাচ্ছে। কত সুন্দর একটা পরিবেশ। আবার আসছে, আবার আসছে। হ্যাঁ, তো তাদেরকে ভিডিও করতেছি যাতে সবাই দেখে তোদের তোদের যে একটা সুশৃঙ্খল একটা পরিবেশ, সুশৃঙ্খলতা যাতে আমাদের মানুষের মাঝেও আসে, ঠিক না? কারণ এত পাখিগুলো একসাথে আছে, কিচির মিচির করতেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমি এখানে এই প্রথমেই আসছি। এত পাখি যে এখানে থাকে এটা আমিও জানি না। এটা মনে হয় বকুল গাছ, আই মিন আম গাছ মনে হয়। আমার মনে হচ্ছে যে আমি আসলে ওই পারে যাই, একটু গিয়ে তাদের সাথে একটু কথা বলি। কিন্তু আমি কথা বলে তো চলে যাবে, ঠিক না? কিন্তু আমার মনে হচ্ছে যে আমি ওখানে যাই, একটু পাখিগুলোকে একটু দেখি, যে পাখিগুলো আসলে মানে আমার মনটা খুবই ভালো লাগছে। আগে যেরকম আমরা যখন হেঁটে যেতাম তখন দেখতাম যে নদীর কিনারে অনেক গাছ ছিল, কড়ই গাছ ছিল, বিভিন্ন হিজল গাছ ছিল, যেগুলা আসলে পশু পাখির বাসস্থান থাকতো। কিন্তু এখন আর সেগুলো গাছগুলোকে খুব কম দেখা যায়। আমরা বিভিন্ন একাশি গাছ, বিভিন্ন ভিনদেশি গাছ রোপণ করার কারণে আমাদের পাখির যে আমাদের পশু পাখির যে জীববৈচিত্র্যের যে সার্কুলেশন, ইকোসিস্টেম, সেগুলো কিন্তু আমরা অনেকে হারিয়ে ফেলছি। তো এইরকম একটা বিকাল টাইমে এরকম একটা আনন্দময় সময় মুহূর্ত কিন্তু আমরা উপভোগ করতে পারতাম খুব বেশি করে। আগেকার সে আগে কিন্তু প্রচুর পাখি ছিল, কিন্তু সেই পাখিগুলো এখন আর নেই। বললাম না যে আসলে গুটি কয়েক পাখিগুলো এখন আসলে আছে, যেগুলো তাদের সাথে এই পরিবেশে খাপ খাওয়াতে পারছে, তারাই এখন থাকছে আর কি।